আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। তো আমি চলে আসলাম আজকে আড়াইহাজারে চিল আউট রেস্টুরেন্টে। এটি হচ্ছে একটি মজলিস, যেখানে বসে আছি। গ্রাম অঞ্চলে যেমন মজলিস বসতো একসাথে সবাই, এরকম কিন্তু একটা ফিলিংস এখানে পাবেন আপনারা বসলে। আড়াইহাজার পুলিশ স্টেশনের পাশে কিন্তু এই রেস্টুরেন্টটি। অনেকদিন যাবৎ ভাবছিলাম আসবো কিন্তু আসা হয়নি। তো এটি একটি চাইনিজ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট আমি আজকে আপনাদেরকে দেখাবো, এখানে খাবার সম্পর্কে দেখাবো এবং কি কি খাবার পাওয়া যায় সেটা। সবাই সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আড়াইহাজার বাজার থেকে একটু ভিতরেই এই চিলআউট রেস্টুরেন্টটি, যার কারণে অনেকেরই চোখে পড়ে না। আড়াইহাজার পুলিশ স্টেশন মোড় থেকে একটু সামনে হাঁটতেই দেখতে পাবেন জেনারেল হসপিটাল। এর সামনে এই রেজিয়া কমপ্লেক্স দ্বিতীয় তলায় অবস্থিত এই চিলআউট রেস্টুরেন্ট। তো এই মুহূর্তে আমার সাথে আমার মনির ভাই জয়েন করলো, ওনাকে আমি ইনভাইট করলাম। আমরা দুজনে এখান থেকে ইফতারি করব, যেহেতু এখন রমজান মাস। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। তো বিয়ার চিল আউট থেকে আমি কিছু খাবার অর্ডার করেছি এখান থেকে। এটা হচ্ছে স্টেক প্লেটার, ফ্রাইড রাইস, বারবিকিউ স্টেক, সটেজ ভেজিটেবল অ্যান্ড মাশরুম এটাতে রয়েছে। এটার প্রাইস হচ্ছে আপনার 300 টাকা। এটা হচ্ছে একটা সেট মেনু। তো এখানে কিন্তু আরও অনেক সেট মেনু আছে। তো আপনার চাহিদা মতো আপনি এটি অর্ডার করতে পারেন এখানে। তো খাবার আসুক, এবং তো আমি ওয়েট করি এখানে। তো এই হচ্ছে আমাদের খাবার কিন্তু অলরেডি চলে আসলো, দেখতে পাচ্ছেন। আর ইফতার আইটেম হচ্ছে আপনার জানেন বেগুন, পেঁয়াজ, মুড়ি। তো এক এক সময় এক এক আইটেম খাওয়া সবচেয়ে বেটার আমি মনে করি। আপনি শুধু বেগুনি পেঁয়াজও খাবেন তাই কিন্তু না, আপনার ইচ্ছা মতো আপনি ইফতারিতে যে কোনো কিছুই খেতে পারেন। তো এখানে হচ্ছে বেগুনি, আলুর চপ আছে, এবং এখানে রয়েছে আপনার খেজুর। অবশ্যই আপনি ইফতারির সময় এই খেজুর রাখবেন সাথে। শরবত আছে, লেবুর। তো সবগুলো একটা সেট আমরা দুজন এখান থেকে নিয়েছি। তো আজান অলরেডি দিয়ে দিয়েছে। তো বিসমিল্লাহ বলে শুরু করি। এটা হচ্ছে আমাদের দেশীয় বেগুনি। বেগুন আছে। তো বর্তমানে জানেন বেগুন এবং মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু ভাইরাল হয়েছে। তো এটা হচ্ছে স্টেক প্লেটার। এখানে হচ্ছে আপনার ফ্রাইড রাইস আছে, বারবিকিউ স্টেক, এটা হচ্ছে বারবিকিউ স্টেক দেখতে পাচ্ছেন। ভেজিটেবল আছে কিছু। সো টেস্ট করে দেখি। মনির ভাই টেস্ট করতেছে। এই প্রথম মনির ভাইয়ের সাথে ইফতার করলাম। ভেজিটেবলটা অনেক স্বাদ। এছাড়াও কিন্তু আরও অনেক আইটেম খাবার রয়েছে, আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এখানে মাশরুম দেওয়ার কথা ছিল এই আইটেমে, কিন্তু মাশরুম কোথায় আমি দেখতেছি না। তো কেমন লাগছে আপনার কাছে একটু বলেন দর্শকের কাছে। আমার কাছে খুব ভালো লাগতেছে। আচ্ছা, ভাবিকে কি নিয়ে আসা যায় এখানে? অবশ্যই অবশ্যই। তো নেক্সট টাইম ভাবিকে কিন্তু সাথে নিয়ে আসবে। আপনাদের যদি বন্ধু বান্ধব থাকে তাদেরকে কিন্তু নিয়ে আসতে পারেন। পিছনে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, লাইটিং দিয়ে পুরো রেস্টুরেন্টটা সাজানো। তো বারবিকিউ স্টেকটা খেয়ে দেখি। খুবই সুস্বাদু, সত্যি অনেক সুস্বাদু, বাট একটু ঝাল। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু না খেলেও পারেন। আমরা জানেন আমরা বাঙালি হাতে না খেলে কিন্তু আমাদের খেতে ভালো লাগে না। তো আমি হাত দেখাচ্ছি। তো খাওয়া দাওয়ার সময় বেশি কথা বলতে নেই, আমি খাবার দাওয়া শেষ করে ফিরছি আপনাদের সাথে একটু পর। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম, আর সেখান থেকে স্প্রাইট নিলাম। তো যেহেতু এগুলো চাইনিজ খাবার, একটু কোল্ড ড্রিঙ্ক না হলে হয় না। তো কোল্ড ড্রিঙ্কটা আপনারা অবশ্যই চাইনিজ খাবার খাওয়ার পর খাবেন। যত গ্যাস আছে আপনার পেটের মধ্যে সব কিছু কিন্তু হজম শক্তি কাজ করবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা স্টেজ রয়েছে ফুলের। সো এখানে আপনারা ছবি তুলতে পারবেন, খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা চাইলে এখান থেকে বসতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর অনেকগুলো কিন্তু বসার জায়গা রয়েছে। সো এখানে হচ্ছে আপনার মসজিদ দেখতে পাচ্ছেন। এখানে আপনারা পায়ের উপর পা রেখে এখানে মজলিসে বসতে পারবেন। সো আমি মজলিসে বসছি একসাথে, কিন্তু অনেকজন এখানে মজলিসে বসে আপনারা গল্প, আড্ডা, চা কিংবা কফি খেতে পারবেন। তো ভিউয়ার্স আমার সামনে উপস্থিত এই রেস্টুরেন্টের একজন। তো ওনার কাছ থেকে আমরা এই রেস্টুরেন্ট সম্পর্কে জানবো। তো কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের চিলআউট রেস্টুরেন্ট সম্পর্কে আমি জানতে চাচ্ছিলাম, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন আপনাদের চিলআউট রেস্টুরেন্টটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আমাদের চিলআউট রেস্টুরেন্ট সকাল 10টা বাজে খোলা হয় এবং রাত 10টা বাজে বন্ধ করা হয়। আচ্ছা, আপনাদের এখানে কেমন কাস্টমার আসে? আমাদের এখানে আলহামদুলিল্লাহ ভালোই আসে, আপনার মানে ফ্যামিলি কাস্টমারগুলি বেশি আসে। কেমন খাবারের চাহিদা, কোন খাবারটা সবচেয়ে বেশি এখানে কাস্টমাররা নিয়ে থাকে? আমাদের এখানে চাহিদা আছে আপনার পিজা, বার্গার, চাউমিন,
পাস্তা এইসব খাবারই বেশি চাহিদা। আমি কিছুদিন আগে দেখলাম ফেসবুকে যে আপনাদের এখানে নাকি খাবার অনলাইনের মাধ্যমে ডেলিভারি করা, এটা কি কতটা সত্য? না থাকেন কিনা আপনারা? জি জি, আমরা নিজেরাই আপনার ফুড ডেলিভারি করি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে। গোপালদি বাজার মানে আড়াইহাজার থেকে গোপালদি পর্যন্ত আর কি আপনার। আড়াইহাজার থেকে গোপালদি বাজার পর্যন্ত আপনারা? হ্যাঁ, যে আড়াইহাজার ভিতরে আপনার যতটুকু সম্ভব। আমরা এটা কত সময়ের ভিতরে দিয়ে থাকেন? আপনার সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগে। তো আপনারা শুনতে পারলেন, এখানে কিন্তু আপনার 1 ঘন্টার ভিতরে আপনার যে কোনো খাবার যদি আপনি এখান থেকে অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু তারা ডেলিভারি দিয়ে দিবে। তো ডেলিভারি চার্জটা যদি একটু বলতেন। ডেলিভারি চার্জ আমার দূরত্ব অনুসারে আর কি আপনার সর্বোচ্চ আপনার 100 টাকা সার্ভিস চার্জ। জি জি, সর্বোচ্চ 100 টাকা। সর্বোচ্চ 100 টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনার ঘরে বসে কিন্তু আপনার এই চিলআউট রেস্টুরেন্টের খাবার খেতে পারবেন। তো এই ছিল ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন। তো ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ এত সুন্দর একটা প্রতিবেদন তৈরি করার জন্য, এবং চিলআউটের সকল কাস্টমারদেরকে শাহিন ডকুমেন্টারির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি চিলআউট রেস্টুরেন্ট থেকে, চিল করতে করতে চলে যাচ্ছি। তো আপনাদের কেমন লাগলো এই রেস্টুরেন্টটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সর্বশেষে মনির ভাই, আপনি কিছু বলেন, আপনার কাছে কেমন লাগছে? এবং রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, খুবই সুস্বাদু, খুবই ভালো, আপনারাও আসবেন। অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং বন্ধুদেরকে নিয়ে আসবেন এই চিলআউটে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্লেসে। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।